আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু দৌড় দিয়ে আসো। জি বস, 10টা। 10টা, আর আগেরটা ছিল 20টা। এটার ডাবল করে ফেলছে বোল্ট। ওটা 7.2 ভোল্ট ছিল, এটা 14.4 ভোল্ট। 14.4 ভোল্ট, এটা ছিল 7.2 ভোল্ট। 14.4, 144 ভোল্ট আছে টোটাল। 40, হ্যাঁ 40-44 ভোল্ট। এটা গাড়িতে সেট করার পরে স্ক্যানারে চেক হবে ডিভাইসের মাধ্যমে। ওইটা এখানে দেখাবে। হ্যাঁ, প্রবলেম থাকলে এটা অবশ্যই চলে আসবে। এটা যদি আপনার কমে যাবে না, একটা কমে গেলে তো একটাই কমে যাবে। এটা সাধারণত যে সিস্টেমটা সেটা হলো না, সবগুলো এফেক্ট করবে না। একটা উইক থাকলে এটা সিগন্যাল চলে আসবে, বাট ওটার যে বিষয়টা, ওটার লাইফ সাইকেলটা ছিল ভিন্ন। আর ওটা অরিজিনাল জাপানিজ ব্যাটারি, তো ওটা তো ম্যানুফ্যাকচার থেকে চলে আসছে, এই জন্য ওটা লংজিভিটিটাও অনেক। বাট ওটার তুলনায় কিন্তু এটা লংজিভিটি কম হবে। আর যেটা হবে এটার, সেটা হলো আপনার এটাতে 2000 লাইফ সাইকেল আছে, 3 বছর কিংবা কিলোমিটার 1 লক্ষ কিলোমিটার। এটা হলো ফ্রি অফ কস্ট ওয়ারেন্টি। এর ভিতরে যদি প্রবলেম হয়, আপনার একটা মডিউল খারাপ থাকুক আর 10টা মডিউল খারাপ থাকুক, 10টা থাকলে 10টা চেঞ্জ হয়ে যাবে, আর একটা খারাপ থাকলে একটা চেঞ্জ করে দিব ফ্রিতে। এতে আপনার কোনো চার্জ অ্যাড হবে না। আচ্ছা, এটার সাথে তো আপনার ইয়ের সম্পর্ক আছে, যে ব্রেক সিস্টেমে। হ্যাঁ, ব্রেকে ফার্স্টে এফেক্ট হয় না সাধারণত। যদি লং টাইম আপনি ব্যাটারি ড্যামেজ অবস্থায় চালান, 6 মাস 1 বছর আপনার ব্যাটারি ড্যামেজ, বাট ইঞ্জিনে চালাচ্ছেন, তখন ইঞ্জিনের যে হিট, ওই হিটটা ব্রেকে সহ্য করতে পারে না। আর ব্যাটারি থেকে যে ব্যাকআপটা পায়, ওই ব্যাকআপটা সে পাচ্ছে না, তখন ব্রেক সিস্টেমটা কেটে যায়। আর সাধারণত নর্মালি যে বিষয়টা, এগুলো দেখা যায় কি, ব্রেক সিস্টেম আমরা এরকমও দেখছি যে ব্যাটারি এখনও ভালো আছে, বাট ব্রেক সিস্টেম আগে কেটে গেছে, এইটাও হয়। হ্যাঁ, মোটরও হয়, বুস্টারও হয়। হ্যাঁ, এটা হয়। হ্যাঁ, চেঞ্জ করলে ইনশাআল্লাহ তাহলে আবার ঠিক হয়ে যায়। জি, মেনলি আসলে এটা আরেকটা ইঞ্জিন হিসাবে কাজ করে। হ্যাঁ, কারণ এটাই এখন খোলা অবস্থায় চাইলেও গাড়ি কোনো দিকে মুভ করতে পারবে না। হ্যাঁ, একটু এফেক্ট হয়। হ্যাঁ, তাহলে একটা যদি হয় তাহলে সিগন্যাল দিবে নাকি? একটা খারাপ হলেই সিগন্যাল চলে আসবে। একটা কেন, এখানে দুইটা খারাপ। দুইটাও হইতে পারে, 5টাও হইতে পারে। হ্যাঁ, ওইটা, হ্যাঁ আপনার কথা অনুযায়ী ওইখানে দুইটাই, এখানে দুইটাই। হ্যাঁ, এটা ঠিক আছে কথা, এটা ঠিক আছে। কিন্তু বাট এটা মডিউল বেসিক, তো আমরা মডিউলটাই ধরি সাধারণত। ওইখানে দুইটা মিলেও গাড়িতে একটা ব্লক হয়। চাইনিজ। ওটা হলো প্রজমেটিক, আর এটা হলো লিথিয়াম। না, 20টা তো গনলেই পাবেন। এই যে এরকম এক একটা পিস এটার আলাদা, এখানে সংযুক্ত। হ্যাঁ, এখানে টার্মিনালের মাধ্যমে লাগানো, বাট এখানে এটা একটা পিস, এটা আরেকটা পিস, এটা আরেকটা পিস, এটা আরেকটা পিস, এই প্লেট আকারে। হ্যাঁ, প্লেট চেঞ্জ করা যায়, বাট এটা তো সবই ড্যামেজ হয়ে গেছে, এই জন্য কমপ্লিটলি চেঞ্জ করা লাগছে। গ্যারেজের আশেপাশে নেই স্যার। এটা হলো আপনার লিথিয়াম, মূলত সিলিন্ডারিক্যাল ব্যাটারি। এটা গোল্ড সিলিন্ডার সিস্টেম, এই জন্য এটা সিলিন্ডারিক্যাল হয়েছে। আর এটা হচ্ছে পজমেটিক অরিজিনালি। হ্যাঁ, এই যে আলাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ যাবৎ যা কথা হইলো আপনারা কমার বেশি শুনলেন। আসলে চেষ্টা করি আমরা যেটা যতটুকু বেটার সার্ভিস দেওয়া যায়
আল্লাহর রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমরা ব্যাটারিটা এখানে সেট করে ফেললাম। এখন আমরা কেচিং আদারওয়াইজ যা কিছু আছে এগুলো সেট করবো। বিসমিল্লাহ, সেট করো। আর আমাদের সঙ্গে আছে হলো মজু। মজু আমার ফেভারেট, আর এটা আকিজ গ্রুপের। খা বৈশা কি করছো? এই গাড়িটা গ্যারেজের আশেপাশে নিয়ে গাড়িটা খোলা, ওটা হয়েছে কমপ্লিট? এটা একটু সাসপেনশনগুলো খোলা লাগবে। না না বস, আপনি রাখেন, ওনার অনুযায়ী উনি কাজ করবে। হ্যাঁ কেন, কোনো স্পেসই নাই? আচ্ছা ইয়ে করো তুমি, কি বলে, ঝামেলায় ফেলাই দিচ্ছে ওরা আমাদেরকে, চরমভাবে একটা ঝামেলায় ফেলাই দিচ্ছে। ইয়ে করো, এই যে খালি রাস্তাটাই নাও, নিয়ে খোলাও, চালু করো। যোগান কই? যাও একটু তাড়াতাড়ি করো, তুমি চাকা দুটো যোগান করো, করে ফোন দাও আমারে, দৌড় দাও। আপনি কি করবেন? চলে যান, বিল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিমুনি, যান দৌড় দেন, সময় নষ্ট করেন না আপনি, আপনার সময় কম। হ্যাঁ যান, কথা বলেন, যে কাজ করতেছে, পরে কথা বলুন। দৌড় দাও, এখানে আমার যন্ত্র রেখা যায়। ও আরেকটা গাড়ির হাইব্রিড ব্যাটারি চার্জ দেওয়া লাগবে। এই বৈশা গেছে একটা, ইস রে লোকটা এখানে যাওয়া হয়। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতেছি, যান আপনি, আমি জানিয়ে দিতেছি, যান। কাজ করতেছি, আধা ঘন্টা সময় দেন। এই কি বলবো, ওই জায়গায় হলো আপনার ব্রেক সার্ভিসিং, আর হলো কি সেটা থ্রেড গেছে কেন, কি কোন সামনে না পিসের? কাজ করায়া স্টিক ভাঙে আপনার খোলার জন্য না, লাগাইছে যে টাইড ওভার দিয়া ফেলছে, ঠিক আছে। অবশ্য আগে পিছে তো কাজ আমরাই করছি, ব্রেকের কাজ অন্য কোনো জায়গায় করাইছি কিনা আমি জানি না। আর যাক ওটা বাদ দেবো, ওটা পরের বিষয়। কিন্তু ওই যে জুবাইর স্যারের গাড়িটা তো যাইতেই হবে, একটা লোক মাথায় ধরতেছে না। এই গাড়িটা ব্যাটারি লাগিয়েছি 1.5-2 বছর হয়ে গেছে, বুঝছেন, এখনো পানির মতো চলতেছে এই। কিন্তু প্রোডাক্ট আপনার মেইনলি যে জিনিসটা, সেটা হলো যদি আপনার মানে অথরাইজ প্রোডাক্ট হয়, 3 থেকে 4-5 বছর গাড়ি আরামসে চালানো যায়। প্রবলেম আসলে কি, ইলেকট্রনিক জিনিস তো প্রবলেম করতেই পারে, বাট সলিউশন থাকলে প্রবলেম কোনো বিষয় না। মেসেজ করা লাগবে না, বসুন সেভ করে এই যে বাসে যে করবা। হ্যাঁ তো আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি সেট আপ প্রায় শেষ, আপনারা দেখতেছেন। কুলিং ফ্যানটা লাগাই দাও। কুলিং ফ্যানটা লাগাই দিতা, এই প্লেটটা একটু চার করে লুকতে হবে। ফ্যানটা লাগাও, এদিকে শেষ করে দাও। ফ্যানের স্ক্রু আরেকটা কই, নাটটা কই, ধরো। ধরো তো আমাদের এখানে খোলা আছে।
তো এটা একটু ইয়ে করায় নাও মুখটা, এই সাইড না ওই সাইড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো আমাদের ব্যাটারি মোটামুটি আপনারা দেখতেছেন যে অলরেডি প্রায় কমপ্লিটের কাছাকাছি চলে আসছে। আমাদের পুরাতন ব্যাটারিটা আপনারা দেখতেছেন যে এখানে রাখা আছে। ওই ছিল হলো গাড়ির ওল্ড ব্যাটারি। আর এই হলো গাড়ির বর্তমান নিউ ব্যাটারি। তো এইটা ছিল আমাদের গাড়ি, আর এখানে হলো আমাদের হাইব্রিড ব্যাটারিটা। অলরেডি সেট আপ শেষ আমাদের। আমরা এখন ইনশাআল্লাহ তাআলা এটা গাড়িতে ঢুকিয়ে ফেলবো। আর কিছু বাকি আছে? খালি পেটে মজু খাওয়াটা উচিত হয়নি আমার, বোকামি করে ফেলছি আমি। স্ক্যানার কই? ছোটর হেল্পের তার দুইটা, ছোটর দিয়ে একটু আনাইতে হবো তো। আছে? হ্যাঁ আপনার আছেন গাড়িতে হেল্পের তার? থাক, রাখেন। হ্যাঁ হবে। তো বিসমিল্লাহ, আমরা এখন ঢুকিয়ে ফেলবো। দাঁড়াও, আমার ধরার জায়গা রাখো, দাও বিসমিল্লাহ। আমি তো উল্টা ধরে ফেলছি। এই ভাই একটু ধরেন তো, ধরেন। তুমি যাও। আস্তে, হ্যাঁ সরেন আপনি, আমি একটু দেখি। আচ্ছা এখন তো তুমি পারবাই। হ্যাঁ সেট করো। দাও এগুলো উপরে খাবার খাবারগুলো লাগাও। ব্যাটারি বোল্ট ধরাও ব্যাটারির। তো আমরা সেট করে ফেললাম ব্যাটারি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে ব্যাটারি এখানে দেখা যাচ্ছে যে আমরা কি সেট করলাম। না ব্লাস্ট হওয়ার সুযোগ নেই, ব্লাস্ট হবে না ব্যাটারি। এটার ক্যাপাসিটি সিস্টেমটা ওইভাবে করা। লোকাল প্রোডাক্টের বিষয়টা ভিন্ন, বাট অথরাইজ প্রোডাক্টগুলো কখনো এই ধরনের ঘটনা ঘটেনি আজ পর্যন্ত। বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো আলহামদুলিল্লাহ আমরা এটা সেট করে ফেললাম, আপনারা দেখতেছেন আল্লাহর রহমতে প্রায় সেট আপ শেষ আমাদের মোটামুটি। এখন এটার জাস্ট কয়েকটা বোল্ট ধরাবে, ধরানোর পর এটাকে
আমরা চেক করব, দেন চেক করে তারপর আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা দেখানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রাখবেন, এই কামনায় রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।